আলে পেঁপেটা অনেক মিষ্টি। আলে বোন তাই একা একা পেঁপে খাচ্ছে, আমাকে একটু দেয় না? এই বোন আমাকে একটু পেঁপে দে না, আমি খাই অনেকদিন থেকে পেঁপে খাই না, আমার খুব খেতে ইচ্ছে করছে। আরে এই সন্টু, তোরা এটা কি করছিস? আবার একটা পেঁপে নিয়ে ঝামেলা করছিস? আমরা এত বড় বাগান করে রেখেছি পেঁপের, আর তোরা একটা পেঁপে নিয়ে এইভাবে ঝামেলা করছিস কেন? চল সন্টু, আজকে তোদের আমি গাছ পাকা পেঁপে খাওয়াবো। আলে বাবা তাড়াতাড়ি চলো, আমিও পেঁপে খাবো। আরে নে মা, তুই নিজে হাতে করে পেঁপে পার। আলে এই পাকা পেঁপেটা আমি একা খাবো, প্লিজ তোমরা ভিডিওটাকে লাইক করো।